হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে কিভাবে নিজের নামে রিংটোন তৈরি করতে হবে। তার জন্য আমাদের প্রথমে চলে যেতে হবে গুগল ক্রোমে। সেখানে গিয়ে FDMR নামে সার্চ দিতে হবে। FDMR এবং উপরে FDMR নেম রিংটোন মেকার হিন্দি সং ক্লিক করতে হবে। তারপর এখানে আমাদের নামগুলো সার্চ দিতে হবে। আমার নাম নাসরুল্লাহ, তাই আমি নাসরুল্লাহ দিচ্ছি। এখানে বিভিন্ন রকম রিংটোন পাবেন। আপনার ইচ্ছা মতো আপনি একটি ডাউনলোড দিয়ে দেবেন। তার জন্য যেটা পছন্দ হবে সেটার উপর ক্লিক করতে হবে। এর নিচে ডাউনলোড লিংক আসবে। अस्सलामुअलैकुम नसरुल्लाह, आपका मोबाइल बज रहा है। अस्सलामुअलैकुम नसरुल्लाह, आपका मोबाइल बज रहा है। अस्सलामुअलैकुम नसरुल्लाह, आपका मोबाइल बज रहा है। এখানে তিন ডট চিহ্ন দেওয়া আছে, সেখানে ডাউনলোডে চাপ দিলে ডাউনলোড হয়ে যাবে। আমাদের ডাউনলোড হয়ে গেছে। এখন ফাইলটি আমরা ওপেন করে নিলাম। अस्सलामुअलैकुम नसरुल्लाह, आपका मोबाइल बज रहा है। अस्सलामुअलैकुम नसरुल्लाह, आपका এভাবে আমাদের নিজের নামে রিংটোন তৈরি করা যাবে। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যাবেন এবং আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাথে থাকুন।